আমি গৌতম কুন্ডু জিকে এন্টারপ্রাইজের মালিক। প্রথম জেসিবি 2007 সালে একটা জেসিবি দিয়ে শুরু করেছিলাম ব্যবসা। তারপরে এর পারফরমেন্সের পর আমি এর থেকে অনেক জেসিবি কিনেছি। এবার জেসিবির কাজ পারফরমেন্স এতটাই ভালো থাকে যে পার্টিরা এই জেসিবি ইউজ করতে চায়। আমার কাছে 80টার মতো গাড়ি হয়েছে। তারপরে আমার এর সবচেয়ে ভালো পারফরমেন্স হচ্ছে এখন লাইভলিঙ্কে ঘরে বসে আমরা এর তেল, ওয়ার্কিং পজিশন, তারপর আমরা কোথায় চলছে সমস্ত কিছু লাইভলিঙ্ক থেকে আমরা সমস্ত কিছু দেখতে পাচ্ছি। জেসিবি নিয়ে সব থেকে আমার বড় অ্যাডভান্টেজ হচ্ছে সার্ভিস সাপোর্ট আর সাইনের পার্টস সাপোর্ট আর ওদের যে মেনটেন্যান্সের সাপোর্টের জন্য। আর পারফরমেন্সও ভালো দিচ্ছে, কোয়ান্টিটিতে কাজ করছে লোকে, বালি ঠেলা, ফাউন্ডেশন কাটিং। জেসিবির ড্রাইভার সাপোর্ট ভালো থাকে। জেসিবির ড্রাইভার সিট, ড্রাইভার কেবিন এত সুন্দর থাকে। ড্রাইভার 8 ঘন্টা 9 ঘন্টা চালানোর পরে ড্রাইভাররা পারফরমেন্স ভালো দেয়। জেসিবিতে এখন যে নতুন জেসিবি আসছে তাদের ফুয়েল কনজাম্পশন খুব ভালো থাকার জন্য কম তেলে অনেক ভালো সার্ভিস করা যায়। আর লোকেরা জেসিবির এই সাপোর্টের জন্য বারবার আমাদের কাছে জেসিবি চাইছে আর আমরা বারবার এই গাড়িটা লোককে দিতে পারছি। আর এই সাপোর্টের জন্য আমরা ব্যবসাটাকে আগে নিয়ে যেতে পারছি।